নমস্কার, কেমন আছেন সবাই? আমি রিয়া চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটাতে আমরা এখন দেখতেই পাচ্ছেন বেরিয়ে গেছি নতুন আইফোন কিনতে। তো যাব, পাশেই আমাদের বাড়ির পাশে একটা শোরুম আছে টি মোবাইল বলে। তো সেখানে চলে এসেছি আমরা। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ফোন এখানে পাওয়া যায়। ফোন থেকে আরম্ভ করে নানা রকম ফোনের অ্যাক্সেসরিজ থেকে আরম্ভ করে সিম কার্ড সব কিছু এখানে কিন্তু পাওয়া যায়, কেসও পাওয়া যায়, ট্যাব থেকে আরম্ভ করে সব কিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল। আর যেহেতু টি মোবাইল খুব আমরা এসেছি এই কারণেই, কারণ টি মোবাইলের সিম কিন্তু আমরা ইউজ করি লাইনটা। তো আর এখানে টি মোবাইলে অনেক অফারও থাকে, তার জন্যই কিন্তু আমরা চলে এসেছি টি মোবাইলে ফোনটা নিতে। তো আমি নেব আইফোন 14 প্রো ম্যাক্সটা, আমার হাজব্যান্ডও তাই নেবে। বাট সেদিন এত ভিড় ছিল, এত লাইন ছিল, আমরা সকালে গেছি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লেগে গেছে আমাদের প্রসেসটা করাতে। কিন্তু সেদিন আমরা ফোন পাইনি, অনেক দিন পর কিন্তু আমাদের ফোনটা এসেছিল, 1 মাস পর। কারণ বুঝতেই পারছেন ইউএসএতে আইফোনের একটা ক্রেজ থাকে, যখনই নতুন কোনো মডেল বেরোয় তখনই কিন্তু সবাই সেটা কেনার জন্য একদম কি বলবো, প্রথম থেকে একদম লাফিয়ে থাকে যে কখন সেটা বেরোবে আর সবাই কিনবে। তার জন্য ওয়েটিং লিস্ট কিন্তু অনেকটা থাকে। তো প্রি বুকিং করলেও কিন্তু অনেক পরে সেটা পাওয়া যায়। তো আমি আপনাদের একটু টি মোবাইল শপটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে এতক্ষণই ফাইনালি। তো এই ব্যাগের মধ্যে কিন্তু ফোন নেই, এই ব্যাগের মধ্যে কিছু গিফটস আছে। তো এখানে ফোন আমাদের চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন 2 প্রো ম্যাক্স, ভায়োলেটটা আমার আর ব্ল্যাকটা আমার হাজব্যান্ডের। আর ওয়াচ রেডটা আমি নিয়েছি জেনারেশন 8, আর আমার হাজব্যান্ডও নিয়েছে ব্ল্যাক কালারে জেনারেশন 8। আর তার সাথে আমরা নিয়েছি 2টো ইয়ারবাড, এটাও জেনারেশন 8-এর। আর নিয়েছিলাম এই 2টো ইয়ারবাডই নিয়েছিলাম, আর 2টো ঘড়ি আর 2টো ফোন। তো সব মিলিয়ে প্রায়, আমি এখানে এর জন্যই থাম্বনেলটা দিচ্ছি 3 লাখ। তো 3,400 সামথিং লেগেছে আমাদের। তো যাই হোক, এটা ইন্ডিয়ান মানি হিসাবে বললাম, আমাদের এখানে একটা ফোনের প্রাইস নিয়েছে $1,100, যেটা ইন্ডিয়ার থেকে কিন্তু অনেকটাই কম। আর অফারও ছিল, তো বেশ খানিকটা কমেই কিন্তু আমরা এখানে আইফোনটা পাই। ইন্ডিয়ার থেকে তো অনেকটাই কমে ইউএসএতে আইফোন পাওয়া যায়, তার জন্যই আইফোন নেওয়ার জন্য সবাই একদম লাফিয়ে থাকে। তো অবশ্যই জানাবেন কীরকম হয়েছে আমাদের এই ফোনটা। আর যথারীতি আইফোনের সাথে তো এখন চার্জার দেয় না। তো আমাদের আগে যেহেতু আমার হাজব্যান্ডের 12 প্রো ম্যাক্স আছে, তো চার্জার ওখান থেকে হয়ে যাবে, তার জন্য আমরা চার্জার নিইনি। আর ফোনটার একটাই প্রবলেম, যেটা আমি ইন্ডিয়াতে গিয়ে চালাতে পারবো না, কারণ এখন ইউএসএতে আইফোনে সিম করে দিয়েছে, যেটা একমাত্র ইউএসএতেই করেছে। তো এতে একটু প্রবলেম হবে, ইন্ডিয়াতে গিয়ে আমরা হয়তো এই ফোনটা চালাতে পারবো না। তাছাড়া তো এমনি ফোনটা খুবই ভালো, শুধু এই সমস্যাটার জন্যই। আর আমি নিয়েছি 256 জিবি, আর আমার হাজব্যান্ড নিয়েছে 128 জিবি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাকে। আর যেহেতু টি মোবাইল থেকে নিয়েছি, তার জন্য অনেক কিছু গিফটস পেয়েছিলাম। এই যে এখানে 2টো মাগ দিয়েছে, আর একটা ট্যাব ফ্রি দিয়েছিল, যেটা আমার ছেলের জন্য। তো এরকম আর কি গিফটসগুলো পেয়েছিলাম, যেহেতু আমরা অনেক কিছু নিয়েছিলাম বলে, একসাথে এত কিছু শপিং করা হয়েছে, তাই ওরা আমাদেরকে এই গিফটসগুলো দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন অবশ্যই।